ঠিক আছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। গ্রিটিংস ফ্রম খুলনা অনলাইন স্কুলস, দিস ইজ মাহফুজা আক্তার, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অফ ইংলিশ, কুষ্টিয়া সিটি কলেজ, কুষ্টিয়া। অল ওভার দ্য কান্ট্রি লোড শেডিং ইজ গোয়িং অন, সো ইন দ্যাট কেস আই এম রিয়েলি ভেরি ফর্চুনেট দ্যাট আই ক্যান অ্যাটেন্ড দ্য ক্লাসেস টুডে। লাস্ট ডে ওয়াজ মাই লাইভ ক্লাস ইন কুড়িগ্রাম অনলাইন স্কুল, দ্যাট ডে আই কুডেন্ট ওয়াজ ইন লাইভ ক্লাস, অ্যাট নাইট আই ডু দ্যাট। সো ইন খুলনা অনলাইন স্কুল অ্যাকচুয়ালি আই এম রিয়েলি ফর্চুনেট, টুডে ইজ নো লোড শেডিং। ওকে মাই ডিয়ার লার্নার্স, হাউ আর ইউ, আর ইউ ফাইন? আই এম অলসো ফাইন বাই দি গ্রেস অফ আল্লাহ। করোনা সিচুয়েশন ইজ অ্যারাইজিং ইন আওয়ার কান্ট্রি, অল ওভার দ্য ওয়ার্ল্ড, ইউ নো। সো ইন দিস ওয়ে অ্যাকচুয়ালি উই আর হেজিটেটেড, বাট মাই ডিয়ার লার্নার্স, প্লিজ ডোন্ট বি হেজিটেটেড। Everybody, I welcome everybody from Khulna Online Schools and also best wishes. Please stay at home, be safe. Okay, so my dear learners, last day, last two classes I discussed modifiers. You know modifiers, what is modifiers? Actually modifier, actually who is the word who is modify, noun or pronoun, is called modifiers. So we discussed about modifiers, we discussed pre-modifiers. Actually there are three types of modifier: pre-modifier, post-modifier and dangling modifiers. So you know we already finished pre-modifiers, use in a sentence, how to use in a sentence, but today I am going to discuss post-modifier. Okay, so you know post-modifier, actually what is post-modifier? Actually post-modifier, actually who is the modifier who is sits after noun is called post-modifier. Okay, so today my topic is prepositional phrase as post-modifier. Actually what is preposition? At first we have to know preposition ta ashole ki, what is preposition? You know that pre means purbe, but before, position means state or অবস্থান, যেটাকে বলা হয় অবস্থান। প্রি মানে পূর্বে, পজিশন মিন্স অবস্থান। কিসের অবস্থান? প্রি পজিশন, পূর্বে অবস্থান। কি অবস্থান করে? নাউন অ্যান্ড প্রোনাউন, হুইচ সিটস বিফোর নাউন। ওকে, preposition is a word, actually it is a parts of speech, form of parts of speech. Actually you know sentences are consisted with parts of speech. Okay, jemon I am going to the market, I am going to the market. Okay, this is a sentence. Actually this sentence is consisted with preposition, sorry, parts of speech. So these parts of speech, I, this is pronoun, am is a verb, okay, auxiliary verb, going is a principal verb, to is a preposition, the market is a noun. So you know that sentence is consisted with parts of speech. So preposition is a parts of speech. Okay my dear learners, so তাহলে পার্টস অফ স্পিচ, যেটা যে পার্টস অফ স্পিচটা নাউন বা প্রোনাউনের আগে, দি পার্টস অফ স্পিচ হুইজ ইউজড বিফোর নাউন অ্যান্ড প্রোনাউন অ্যান্ড হুইজ মেক্স দ্য কনসিস্টেন্সি অফ দ্য ওয়ার্ড ইন এ সেন্টেন্স, মানে সেন্টেন্সের অন্যান্য ওয়ার্ডের সাথে যে একটা কনসিস্টেন্সি বা সুসামঞ্জস্যতা তৈরি করে, দিস ইজ কল্ড প্রিপজিশনস। ওকে, তাহলে আমরা এখানে খেয়াল করছি যে আই এম গোয়িং টু দ্য মার্কেট, সো টু দ্য মার্কেট, টু ইজ এ প্রিপজিশন, noun is a market, so it preposition used before. এখন আমরা জানবো যে প্রিপজিশনটা কি, উই অলরেডি হ্যাভ ডিসকাসড। ওকে, নাও আই এম গোয়িং টু ডিসকাস অ্যাবাউট প্রিপজিশনাল ফ্রেজ। অ্যাকচুয়ালি আমরা জানি যে হোয়াট ইজ ফ্রেজ,
phrase, subject and finite verb bihin, kichu shabdo guchho, this is called phrase. Jekhane kono subject nai, shekhane kono finite verb nai. Okay? Jemon going to the market. Going to the market, okay? To the market. To the market, actually to, this is prepositional phrase. Actually, prepositional phrase means prepositional phrase that starts with preposition and is followed by the object of the preposition. Okay? And the object of the preposition are words that modify the object. Actually, object, market is a noun. So, market is the object of preposition. Actually, preposition ke preposition er object hoche a market. Actually, ekhane market ta preposition er object hisabe kaj kore. Tahole prepositional phrase somporke amra janlam je preposition er sathe noun ba pronoun ba another word. Actually, when noun, pronoun or another word used after preposition, okay, ba connected with preposition is called prepositional phrase. Okay, my dear learners. Prepositional phrase, we are going to discuss about, we are going to discuss prepositional phrase another era, okay? Actually, preposition phrase dui bhabe gothito hote pare. Jemon ekta ami ekhane udaharon dicchi je jeta preposition ta shuru hoy মানে ফ্রেজটা শুরু হয় প্রিপজিশন দিয়ে এবং শেষ হয় নাউন দিয়ে, আবার কোনো কোনো ক্ষেত্রে প্রিপজিশন দিয়ে শুরু হয়, প্রিপজিশন দিয়ে শেষ হয়। ওকে মাই ডিয়ার লার্নার্স, এক্ষেত্রে যেমন স্টার্টস উইথ প্রিপজিশন, ওকে, টু ইজ এ প্রিপজিশন, প্রিপজিশনাল ফ্রেজ স্টার্টস উইথ প্রিপজিশন অ্যান্ড এন্ডস উইথ নাউন, দিস ইজ ওয়ান টাইপ অফ প্রিপজিশন। অ্যাকচুয়ালি দেয়ার উই ফাইন্ড টু কাইন্ডস, two types of prepositional phrase, two types of prepositional phrase, okay? So, prepositional phrase dui dhoroner, jeta starts hoy to diye ebong ends with noun. Ekhetre amra jemon as example hisabe on the table, okay, on the table, on the table. So, on is a preposition, so actually starts with preposition. This prepositional phrase, the is the modifier and table is a noun. So on the table, noun, modifier and prepositions. So ekhane amra khyal korchi je on diye shuru hoyeche ebong table diye shesh hoyeche, noun diye shesh hoyeche. Ebong arekti udaharon dite pari je preposition diye shuru hoy ebong preposition diye shesh hoy, etao hocche ek dhoroner prepositional phrase. Jemon as example, by dint of, okay, this is by diye shuru hoyeche, dint of diye shesh hoyeche, this is also called prepositional phrase. Okay, my dear learners, by in front of, there are many kinds of, many examples, okay, on the table, by dint of, in front of, this is called prepositional. Actually, prepositional phrases are two types, actually starts with prepositions, ends with noun, and it starts with prepositions and ends with prepositions. Actually, there we find two kinds of prepositional phrase. Actually, it prepositional phrase বাক্যের মধ্যে এটা adjective এবং adverb হিসেবে কাজ করতে পারে। Prepositional phrase টা বাক্যের মধ্যে কি করতে পারে? Adjective এবং adverb বা noun হিসেবে কাজ করতে পারে। Adjective, adverb এবং noun হিসেবে প্রিপজিশনাল ফ্রেজটা বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ, নাউন এবং অ্যাডভার্ব হিসাবে কাজ করতে পারে। এবার আসো মাই ডিয়ার লার্নার্স, কীভাবে প্রিপজিশনাল ফ্রেজ বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ, নাউন এবং অ্যাডভার্ব হিসাবে কাজ করে সে বিষয়টাই আমি এখন দেখাবো। অ্যাকচুয়ালি দিস প্রিপজিশনাল ফ্রেজ অ্যাকচুয়ালি নট, আই থিঙ্ক প্রিপজিশনাল ফ্রেজ, এখানে কিন্তু প্রিপজিশনের অবস্থানটা হচ্ছে যে নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব এই তিনটি অবস্থাতে হতে পারে। যেমন অ্যাজ এক্সাম্পল,
এখানে আমরা খেয়াল করি যে কিভাবে অ্যাডজেক্টিভ হিসাবে প্রিপজিশনাল ফ্রেজ অবস্থান করে, যেমন The guy in the blue shirt is my friend. Okay? এখানে আমরা খেয়াল করি যে দি গাই ইন দ্য ব্লু শার্ট ইজ মাই ফ্রেন্ড. ইন দ্য এখানে আমরা খেয়াল করি আফটার নাউন হেয়ার উই ফাইন্ড প্রিপজিশনাল ফ্রেজ ইন দ্য ব্লু শার্ট. তার মানে এখানে প্রশ্ন করছি যে কি ধরনের শার্ট পরেছে সে, যে হচ্ছে ব্লু শার্ট পরেছে সেই হচ্ছে আমার ফ্রেন্ড. এখানে কিন্তু ইন এর পরে ইন প্রিপজিশন ইন দিয়ে শুরু হয়েছে এবং শার্ট দিয়ে শেষ হয়েছে, নাউন দিয়ে শেষ হয়েছে, এবং এটা বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করে. তার মানে সে কী ধরনের, হুইজ, এখানে হুইজ দ্বারা প্রশ্ন করা হচ্ছে যে কোন ধরনের শার্ট পরেছে. ওকে, এবং এখানে আমরা খেয়াল করছি যে এর মধ্যে যেমন ইন হচ্ছে প্রিপজিশনস, ইন ইজ এ প্রিপজিশনস, দি ইজ এ মডিফায়ার. ওকে, ব্লু, ব্লু অলসো মডিফায়ার, ওকে, ব্লু অলসো মডিফায়ার, অ্যান্ড শার্ট ইজ এ নাউন. সো এখানে আমরা খেয়াল করি যে প্রিপজিশন ইন এর অবজেক্ট হিসাবে এখানে শার্ট ব্যবহৃত হয়েছে, শার্ট, ব্লু শার্ট. ওকে, সো এখানে কোন ধরনের প্রিপজিশন, এখানে আমরা নাউনের যে নাউনকে মডিফাই করছে, যে সেখানে নাউন যে আমার বন্ধু সে কোন ধরনের শার্ট পরেছে, এখানে অ্যাকচুয়ালি ইট মডিফাইজ দ্য নাউন. এবং এই যে মডিফাই করছে এটা কিসের কাজ করছে, বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভের কাজ করছে, অ্যাডজেক্টিভের কাজ করছে. সো দিস ইজ কল প্রিপজিশন. এখানে আমরা দেখছি যে অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে. আই উইল গিভ অ্যানাদার এক্সাম্পল. The book under the table was gifted to me last week. Okay, my dear learners, you see, the book under the table was gifted to me last week. এখানে আমরা খেয়াল করতেছি যে হোয়াট ইজ প্রিপজিশনাল ফ্রেজ, আন্ডার দ্য টেবল. ওকে, যে বইটা আমাকে গিফট করা হয়েছিল গত সপ্তাহে সেটা কোথায় আছে, কোন জায়গায় আছে, সেটা কোথায় আছে বা কোন জায়গায় আছে সেটা কোনটা, এখানে কোনটি দিয়ে প্রশ্ন করা হচ্ছে, সেক্ষেত্রে দিস ইজ কল অ্যাডজেক্টিভ. এখানে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছে প্রিপজিশনটা, সেক্ষেত্রে হুইচ মডিফাইজ দ্য নাউন. এখানে আন্ডার ইজ এ প্রিপজিশন, দি ইজ এ মডিফায়ার, টেবল ইজ এ নাউন. এখানে আমরা একটু খেয়াল করি যে প্রিপজিশন দিয়ে শুরু হয়েছে এবং নাউন দিয়ে শেষ হয়েছে. মাই ডিয়ার লার্নার্স, তাহলে আমরা মোটামুটি বুঝতে পারছি যে প্রিপজিশন, প্রিপজিশনাল ফ্রেজ ওয়ার্কস অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভ. ইফ ইট ওয়ার্কস অ্যাজ অ্যান অ্যাডভার্ব, সো হাউ টু ওয়ার্কস অ্যাজ অ্যান অ্যাডভার্ব. আমি আরেকটি উদাহরণ বা আরেকটি এক্সাম্পল দিচ্ছি. শি উইল meet me after the class. Okay? In these sentences, please see, please follow. She will meet me after the class. This after is a preposition, the class. Me is a pronoun. So, এখানে it modifies me. Okay? Pronoun কে modify করছে prepositional phrase. এবং কখন, এখানে actually যখন প্রিপজিশনাল ফ্রেজকে হোয়েন দ্বারা প্রশ্ন করা হবে, হোয়েন দ্বারা যে কখন কাজটা করেছে, শি উইল মিট, কখন সে দেখা করবে, হোয়েন দ্বারা প্রশ্ন করা হচ্ছে, হোয়েন. ওকে, হোয়েন, কখন. অ্যাকচুয়ালি আমরা জানি টাইম, প্লেস, অ্যাকশনস, ওকে, দিস আর অ্যাডভার্বস. অ্যাকচুয়ালি এগুলোকে আমরা অ্যাডভার্ব বলি, বা কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে, দিস ইজ কল অ্যাডভার্ব. অ্যাকচুয়ালি ভার্ব যেটা কাজ করে, কীভাবে কাজ করে, দিস ইজ কল অ্যাডভার্ব. সো এখানে আমরা খেয়াল করছি যে মি আফটার দ্য ক্লাস, মানে আমি, সে আমার সাথে মিট করবে, দেখা করবে, দিস ইজ অলসো অ্যাডভার্বিয়াল
it prepos this prepositional phrase it's a post modifier and works as an adverb. Okay, so another sentence, I meditate in the morning. Okay, this is the same. I think this is also the prepositional phrase, and I meditate in the morning. In the morning, okay, in the morning. আমরা কিন্তু দা বলবো, আমরা জানি কনসোনেন্টের আগে দা বসে, দা বলতে হয়, আর ভাউল সাউন্ডের আগে ক্ষেত্রে দি. ওকে, সো আই মেডিটেট ইন দ্য মর্নিং, ইন দ্য মর্নিং. সো এখানে ইউ সি ইন ইজ এ প্রিপোজিশন, দি মর্নিং. ওকে, দিস ইজ টাইম, কোন সময়ে আমি কোন সময় মেডিটেট করি. আই মেডিটেট কখন, এখানে হোয়েন দ্বারা প্রশ্ন করা হচ্ছে. অ্যাকচুয়ালি প্রিপোজিশনাল ফ্রেজ যখন হোয়েন দ্বারা প্রশ্ন করা হবে, সেক্ষেত্রে এটা হচ্ছে প্রিপোজিশন অ্যাডভার্ব হিসেবে কাজ করবে. ওকে মাই ডিয়ার লার্নার্স, সো বাক্যের মধ্যে তাহলে আমরা খেয়াল করলাম যে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজেক্টিভ এবং অ্যাডভার্ব হিসেবে কাজ করে. এবার আমরা আসি যে প্রিপোজিশনাল ফ্রেজ আমরা কীভাবে পোস্ট মডিফায়ার হিসেবে ব্যবহার করব। আমরা জানি যে পোস্ট মডিফায়ার হচ্ছে সেটাই যেটা নাউনের পরে বসে নাউনকে মডিফাই করে. আমরা এতক্ষণ ধরে প্রিপোজিশনাল ফ্রেজগুলো খেয়াল করলাম যে এখানে পোস্ট মডিফাই করছে, মানে নাউনকে এখানে কোনো জায়গায় অ্যাডজেক্টিভ, কোনো জায়গায় অ্যাডভার্ব. অ্যাকচুয়ালি এর মধ্যেই আছে, মানে এই বাক্যগুলোর মধ্যেই কিন্তু আমরা মোটামুটি বুঝেছি যে কীভাবে মডিফাই করছে. অ্যাকচুয়ালি ইট মডিফাইজ নাউন আফটার সিটস আফটার দিস মডিফায়ার সিটস আফটার দ্য নাউন অ্যাকচুয়ালি. সো এখানে আমরা আসি যে প্রিপোজিশনাল ফ্রেজ, আমরা জানি প্রিপোজিশনের বিভক্তিগুলো একটু খেয়াল করি, যেমন অ্যাট, ইন, এক্ষেত্রে এ মুন্তুস্তা তো তে, বা অফের ক্ষেত্রে র, এর, ফরের ক্ষেত্রে জন্য, ফ্রম, ফ্রম প্রিপোজিশনটা ব্যবহার করা হয় হতে, থেকে, চেয়ে, বাই হচ্ছে দ্বারা, দিয়া কর্তৃক, এবং অন হচ্ছে উপরও, এবং বিনিথ হচ্ছে আন্ডার অর নিচে. ওকে মাই ডিয়ার লার্নার্স, সো প্রিপোজিশনাল ফ্রেজ যখন নাউন বা প্রোনাউনের পরে বসে সেটা মডিফাই করবে বা যেটা অ্যাডজেক্টিভের কাজ করবে সেটাই হচ্ছে, যেমন আমরা জানি যে ইন, অন, থ্রু, আন্ডার. ওকে, অল দিস আর প্রিপোজিশন. অ্যাকচুয়ালি দেয়ার আর মেনি প্রিপোজিশনস, আমি এখন লিখে সময় নষ্ট করব না. এই যে প্রিপোজিশনগুলো, এই প্রিপোজিশনগুলো যখন নাউনের পরে বসে ইট মডিফাইজ নাউন, সেক্ষেত্রে এটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার. ওকে, যখন আমাদের পরীক্ষাতে আসবে আমাদের কিন্তু এভাবে আসবে যে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার কীভাবে আসবে সেটা আমি একটু তোমাদেরকে দেখাচ্ছি. দি রোড টু চিটাগং, দি রোড টু চিটাগং, হেয়ার উই ফাইন্ড টু অ্যান্ড চিটাগং ইজ এ নাউন. ওকে, দি রোড টু চিটাগং ইজ ভেরি স্পেশিয়াস. চিটাগাংয়ের রোডগুলো একটু বেশি প্রশস্ত, ভেরি স্পেশিয়াস. ওকে, এখানে আমরা খেয়াল করছি যে রোড হচ্ছে, দিস ইজ নাউন, টু চিটাগং, দিস ইজ প্রিপোজিশনাল ফ্রেজ. আমরা জানি প্রিপোজিশনের সাথে নাউন বা প্রোনাউন যখন যুক্ত হয় সেটা হচ্ছে প্রিপোজিশনাল ফ্রেজ. ওকে, সেক্ষেত্রে আমরা খেয়াল করি যে টু, দি রোড টু চিটাগং, এখানে রোড টু চিটাগং, এখানে টু চিটাগং, এখানে নাউনকে মডিফাই করছে এবং এটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করছে. অ্যাকচুয়ালি মডিফাই অ্যাডজেক্টিভের কাজ করছে, এখানে নাউনকে মডিফাই করছে এবং এই চিটাগং, তার মানে কোথাকার রাস্তা অনেক বড়, হচ্ছে চিটাগাংয়ের রাস্তা অনেক বড় বা প্রশস্ত, এখানে চিটাগাংয়ের রাস্তাকে মডিফাই করছে যে চিটাগাংয়ের রাস্তাগুলো অনেক বড় বা প্রশস্ত, সেক্ষেত্রে দিস ইজ দ্য পোস্ট মডিফায়ার. ওকে, সো পোস্ট মডিফায়ার, অ্যাকচুয়ালি পোস্ট মডিফায়ার তোমাদের পরীক্ষাতে প্রশ্ন যখন থাকবে এরকম থাকবে, দি রোড টু চিটাগং, এখানে গ্যাপ দিয়ে দিবে এবং বলবে যে ইউজ প্রিপোজিশনাল ফ্রেজ টু পোস্ট মডিফাই নাউন. ওকে, এভাবে থাকবে. আমি আরেকটা বাক্য লিখছি, দি ফিশ অন দ্য প্যান ইজ ফ্রেশ,
দি ফিশ অন দ্য প্যান, এখানে আমরা খেয়াল করি দি ফিশ অন দ্য প্যান, এখানে অন ইজ এ প্রিপোজিশন, প্যান ইজ এ নাউন, ইজ ফ্রেশ মানে মাছটা অনেক ফ্রেশ, অনেক সুন্দর, স্পেশাল মাছ, সেক্ষেত্রে অন প্রিপোজিশন, এখানে অন প্রিপোজিশন এখানে ফিশকে মডিফাই করছে। তার মানে প্যানের উপরে যে মাছ মাছটা আছে সেটা হচ্ছে অনেক ডিলিশিয়াস বা অনেক মজাদার, ফ্রেশ তাজা, সেটা এখানে বোঝাচ্ছে। সেক্ষেত্রে অনের এখানে প্রিপোজিশনের অবজেক্ট হচ্ছে প্যান, কিন্তু এখানে এই প্রিপোজিশনাল ফ্রেজ, দিস প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার। অ্যান্ড দিস অলসো মডিফাইজ নাউন, ওকে। এখানে আমরা খেয়াল করছি যে প্রিপোজিশনাল ফ্রেজ এখানে পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে এবং এটা নাউনের পরে বসে নাউনকে মডিফাই করছে এবং এখানে অ্যাডজেক্টিভের কাজ করছে বাক্যের মধ্যে। ওকে মাই ডিয়ার লার্নার্স, এবার আমি আসি আমি একটি গ্যাপ দেখাচ্ছি, যে গ্যাপটা তোমাদের পরীক্ষাতে কীভাবে আসবে আসলে এগুলো একটু, তোমরা যারা ইন্টারমিডিয়েটের স্টুডেন্ট, দি বুক ড্যাশ, ওকে, দি বুক ড্যাশ এখানে আসবে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফাই নাউন, এভাবে দেওয়া থাকবে। দি বুক এখানে বুক প্রিপোজিশনাল ফ্রেজ আর অ্যাট আর অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, ওকে। সো এখানে দি বুক, তাহলে বইটা কোথায় রাখা আছে? এখানে আমরা খেয়াল করছি যে প্রিপোজিশনাল ফ্রেজ বাক্যের মধ্যে কোনো কোনো ক্ষেত্রে নাউনের কাজ করে, সরি অ্যাডজেক্টিভের কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে অ্যাডভার্বের কাজ করে প্রিপোজিশনাল ফ্রেজ। তাহলে অন দ্য টেবল, এখানে আমরা যদি অন দ্য টেবল দিই, অন দ্য টেবল, ওকে, মানে কোথায়, এখানে এখানে কিন্তু এটা অ্যাডভার্বিয়াল মানে প্রিপোজিশন, এখানে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার, এটা নাউনের পরে বসেছে, কিন্তু কোথায়, এটা টেবিলের উপরে, ঠিক আছে। দি বুক অন দ্য টেবল আর অ্যাট সিক্সেস অ্যান্ড সেভেন্স, ওকে। আই এম গোয়িং টু অ্যানাদার রুল, শি হ্যাজ She has purchased a gift, okay? এখানে আমাদের খেয়াল করো, she has purchased a gift, এখানে আমাদের প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার, প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে এখানে গিফট ইজ এ নাউন এবং নাউনের পরে আমাকে এখানে প্রিপোজিশনাল ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফাই, এখানে নাউনের পরে পোস্ট মডিফাই করবে, সেক্ষেত্রে আমরা এখানে কি বসাবো? তাহলে দি শিক্ষার্থীরা তোমরা কি বলতে পারবে? শি হ্যাজ পারচেসড এ গিফট কি হবে? অ্যাট এ হাই প্রাইস, অ্যাট এ হাই প্রাইস মানে সে গিফটটি অনেক হাই প্রাইসে, অনেক বেশি মূল্যে কিনেছিল, সেটা কস্টলি ছিল। শি হ্যাজ পারচেসড এ গিফট অ্যাট এ হাই প্রাইস, সো অ্যাট এ হাই প্রাইস এখানে অ্যাট ইজ এ প্রিপোজিশন, এ ইজ এ মডিফায়ার, হাই প্রাইস নাউন, সো এখানে প্রিপোজিশনাল ফ্রেজ কেমন মূল্যে কিনেছিল সেটা বোঝাচ্ছে। সেক্ষেত্রে গিফটের পরে প্রিপোজিশনাল ফ্রেজ বসে এটা নাউনকে মডিফাই করছে, দিস ইজ কল পোস্ট মডিফায়ার অ্যাজ প্রিপোজিশনাল ফ্রেজ, ওকে। তো মাই ডিয়ার লার্নার্স, আমরা প্রিপোজিশনাল ফ্রেজ নিয়ে এতক্ষণ তোমাদের সামনে পোস্ট মডিফায়ার দেখালাম, এখন আমরা আসি যে ইনফিনিটিভ কীভাবে পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করে এবং সেটা বাক্যের মধ্যে কীভাবে ব্যবহার হয় সেটা এখন দেখাবো। আমরা জানি যে ইনফিনিটিভ কাকে বলে, অ্যাকচুয়ালি টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, যেটাকে আমরা বলা হয়, যেটাকে বলে থাকি দিস ইজ কল ইনফিনিটিভ। অ্যাকচুয়ালি ইনফিনিটিভ
নন ফাইনাইট ভার্বগুলোর মধ্যে প্রেজেন্ট পার্টিসিপল, ইনফিনিটিভ, জিরান্ড, পার্টিসিপল, জিরান্ড, ইনফিনিটিভ এগুলো হচ্ছে নন ফাইনাইট ভার্বের মধ্যে এগুলো আছে, এবং নন ফাইনাইট ভার্বগুলোর মধ্যে পার্টিসিপল, ইনফিনিটিভ এবং জিরান্ড খুবই গুরুত্বপূর্ণ। এগুলোর ব্যবহার না জানলে আসলে আমরা গ্যাপ পূরণ করা বা যেটাই হোক এক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সমস্যা হবে। তো এই বিষয়টা এখন একটু দেখাবো। টু প্লাস ইনফিনিটিভ ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার। ওকে, আমরা ইনফিনিটিভ কিভাবে পোস্ট মডিফায়ার হিসাবে ব্যবহার করব। তো প্রথমেই অ্যাট ফার্স্ট আই ওয়ান্ট টু ডিসকাস টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, ইটস কল্ড ইনফিনিটিভ। ওকে, সো টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম এটাকে বলা হয় ইনফিনিটিভ, এবং যখনই ইনফিনিটিভের সাথে নাউন বা প্রোনাউন যুক্ত হয় সেক্ষেত্রে দিস ইজ কল্ড ইনফিনিটিভ ফ্রেজ। এবং ইনফিনিটিভগুলো সাধারণত আমরা জানি যে এটা বাক্যের মধ্যে বিভিন্নভাবে কাজ করতে পারে, যেমন এটা নাউন, অ্যাডজেক্টিভ এবং অ্যাডভার্ব হিসাবে ইনফিনিটিভ ফ্রেজগুলো কাজ করে। ইনফিনিটিভ ফ্রেজগুলো বাক্যের মধ্যে নাউন, অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব। ওকে, সো অ্যাকচুয়ালি দি ইনফিনিটিভ ফ্রেজ ইজ দ্যাট ইজ কল দ্যাট অ্যাকচুয়ালি ইনফিনিটিভ ফ্রেজ হুইজ স্টার্টস উইথ ইনফিনিটিভস ওয়ার্ক অ্যাজ অ্যান অ্যাডজেক্টিভ, নাউন অ্যান্ড অ্যাডভার্ব। ওকে, সো আমি এখন উদাহরণে চলে যাচ্ছি। আই লাইক টু মোটিভেট পিপল। ওকে, দিস ইজ এ সেন্টেন্স, আই লাইক টু মোটিভেট পিপল। ওকে, সো এখানে আমরা খেয়াল করি টু ইজ এ ইনফিনিটিভ, টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, দিস ইজ কল ইনফিনিটিভ অ্যান্ড দিস ইজ পিপুল। ওকে, আই লাইক টু মোটিভেট পিপুল, এখানে আমরা খেয়াল করি যে এই টু মোটিভেট টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে কাকে মডিফাই করছে, নাউনকে মডিফাই করছে। ওকে, সেক্ষেত্রে দিস ইজ কল টু মোটিভেট পিপুল, দিস ইজ কল ইনফিনিটিভ ফ্রেজ। ওকে, এবং এখানে হোয়াট দ্বারা প্রশ্ন করা হচ্ছে আর কি, আই লাইক টু মোটিভেট, কী জন্য মোটিভেট করছি সেটাই হচ্ছে ইনফিনিটিভ, এবং এটা হচ্ছে নাউন হিসেবে কাজ করছে বাক্যের মধ্যে। ইনফিনিটিভ ফ্রেজটা হিসাবে কাজ করছে, এটা নাউন হিসেবে কাজ করছে। যেমন নো বডি ওয়ান্টস টু ফেস ব্যাড এক্সপিরিয়েন্স। ওকে, সো কেউই চায় না মানে খারাপ কোনো অভিজ্ঞতা অর্জন করতে, ব্যাড এক্সপিরিয়েন্স কারোর থাকুক বা খারাপ অভিজ্ঞতা হোক সেটা কেউই চায় না। সেক্ষেত্রে আমরা টু ফেস, এখানে টু প্লাস ইনফিনিটিভ ব্যাড এক্সপিরিয়েন্স, এখানে ইনফিনিটিভের সাথে এখানে নাউন যুক্ত হয়ে সেক্ষেত্রে আমরা এখানে ইনফিনিটিভ ফ্রেজ হচ্ছে, এবং এটা কিসের কাজ করছে, বাক্যের মধ্যে নাউনের কাজ করছে। ওকে মাই ডিয়ার লার্নার্স, তার মানে কেউ কী চায় না, সে কেউ কী চায় না, যে কী চায় না এটা দিয়ে সেক্ষেত্রে এখানে ইনফিনিটিভ ফ্রেজটা নাউন হিসেবে কাজ করছে। যখন এবার আমরা খেয়াল করি যে ইনফিনিটিভ ফ্রেজ যখন অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে তখন বাক্যের মধ্যে এটা কীভাবে বসবে। দি পারসন টু কন্ট্যাক্ট টুমরো ইজ রোহিত। ওকে, এখানে আমরা খেয়াল করছি যে দি পারসন টু কন্ট্যাক্ট টুমরো ইজ রোহিত, এখানে আমরা খেয়াল করছি যে অ্যাডজেক্টিভ
আগেরটা নাউন হিসেবে কাজ করছে, এবার আমরা এটা অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করছি। ইনফিনিটিভ ফ্রেজ কীভাবে বাক্যের মধ্যে অ্যাডজেক্টিভ হিসেবে কাজ করে সেক্ষেত্রে আমরা খেয়াল করি যে টু কন্ট্রোল, কন্ট্যাক্ট টুমারো। এক্ষেত্রে আমরা খেয়াল করছি যে টু কন্ট্যাক্ট টুমারো হু ইজ মডিফাইজ পারসন, ওকে নাউনকে মডিফাই করছে, ওকে, এবং এটা নাউনের পরে বসে কিন্তু এটা পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করছে ইনফিনিটিভ ফ্রেজটা, ঠিক আছে। এবং এখানে দিস ইজ দি পারসন টু কন্ট্যাক্ট টুমারো ইজ রোহিত, মানে আগামীকাল তুমি যার সাথে কন্ট্যাক্ট করবো সে হচ্ছে রোহিত, ওকে। তো আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ইট ইজ দ্য টাইম টু লার্ন ইংলিশ, এটাই সময় ইংরেজি শেখার। তার মানে কোন সময়, এখানে সময় বোঝাচ্ছে যে এটা হচ্ছে কোন সময়, যে কোন সময় এটা, কোন সময় এটা অ্যাডজেক্টিভ হিসাবে বাক্যের মধ্যে ইনফিনিটিভ ফ্রেজ অ্যাডজেক্টিভ হিসাবে কাজ করছে এবং এটা টাইমকে ইন্ডিকেটস করছে, তার মানে টাইমকে মডিফাই করছে। এখানে ইনফিনিটিভ ফ্রেজটা কাকে মডিফাই করছে, টাইমকে মডিফাই করছে। এবার আমরা আসি বাক্যের মধ্যে ইনফিনিটিভ ফ্রেজ যখন অ্যাডভার্ব হিসেবে কাজ করে, আমরা বলেছি তিন ধরনের কাজ করে ইনফিনিটিভ ফ্রেজ, নাউন, অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব। সো অ্যাডভার্ব আমরা সেক্ষেত্রে লিখতে পারি যে আই অ্যাম ওয়ার্কিং টু মেক পিপল হ্যাপি। এখানে আমরা খেয়াল করি টু মেক, দিস ইজ ইনফিনিটিভ, পিপল হ্যাপি, ওকে, পিপল ইজ এ নাউন, হ্যাপি ইজ এ কমপ্লিমেন্ট। সো দিজ আর ইনফিনিটিভ ফ্রেজ, দিস ইনফিনিটিভ ফ্রেজ অ্যাকচুয়ালি এখানে অ্যাডভার্ব হিসেবে কাজ করছে। আই এম ওয়ার্কিং টু মেক পিপল হ্যাপি, মানে আমি কী করতে যাচ্ছি, কী ধরনের কাজ করতে যাচ্ছি, তার মানে জনগণকে ভালো, মানে মানুষকে খুশি রাখতে চাচ্ছি, এই যে কোন ধরনের কাজ করা, সেই ক্ষেত্রে কিন্তু এটা দিস প্রিপোজিশনাল ফ্রেজ, সরি ইনফিনিটিভ ফ্রেজ ওয়ার্কস অ্যাজ অ্যাডভার্ব, ওকে। তো মাই ডিয়ার লার্নার্স, আমরা আমি আরেকটা উদাহরণ দিই, দে আর কামিং টুমারো টু সেলিব্রেট মাই বার্থডে। তারা আসছে আগামীকাল, দে আর কামিং, তারা আসতেছে টু সেলিব্রেট, কি করতে, তারা আসতেছে সেলিব্রেট মাই বার্থডে, তা আমার শুভ জন্মদিন সেলিব্রেট করতে, এই যে আসতেছে দে আর কামিং টুমারো টু সেলিব্রেট, ওকে, টু সেলিব্রেট মাই বার্থডে, সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে অ্যাডভার্ব হিসেবে বাক্যের মধ্যে কাজ করছে। তাহলে এখানে আমরা এখন শিখবো যে ইনফিনিটিভ ফ্রেজ কীভাবে বাক্যের মধ্যে পোস্ট মডিফাই করে, ওকে। মাই ডিয়ার লার্নার্স, আমরা জানি যে ইনফিনিটিভ ফ্রেজগুলো ইনফিনিটিভ, ডিরেক্ট অবজেক্ট, কমপ্লিমেন্ট এবং মডিফায়ার হিসেবে কাজ করে, কিন্তু এখন আমরা দেখবো যে ইনফিনিটিভ ফ্রেজ বাক্যের মধ্যে কীভাবে পোস্ট মডিফায়ার হিসেবে কাজ করে। পোস্ট মডিফাই বলতে বোঝায় যে ইনফিনিটিভ ফ্রেজ নাউনের পরে বসে নাউনকে মডিফাই করছে, এবং এই ক্ষেত্রে নাউন নাউন ইনফিনিটিভ ফ্রেজটা অ্যাডজেক্টিভ হিসেবে বাক্যের মধ্যে ব্যবহার হচ্ছে, ওকে মাই ডিয়ার লার্নার্স। যেমন ইনফিনিটিভ ফ্রেজের ক্ষেত্রে হোয়াই দিয়ে প্রশ্ন করা, যেটা যেমন কেন যেতে চায়, টু গো যেতে, বা টু সি সেক্ষেত্রে দেখতে, বা বলতে, টু টেল বলতে, এই যে তে দ্বারা তে বোঝায়, মানে বাংলা বাক্যের মধ্যে যে তে বোঝাচ্ছে সেটাই হচ্ছে ইনফিনিটিভ ফ্রেজ। এবং এই ইনফিনিটিভ ফ্রেজগুলোর ক্ষেত্রে আমরা এটা হচ্ছে ভার্বকে মডিফাই করে, ওকে। তো আমরা এখন আসি রূপা
went to रूपा वेन टू न्यू मार्केट एखे आस पोस्ट मडिफायर बसाते हैं इनफिनिटिव फ्रेज यूज इनफिनिटिव फ्रेज टू पोस्ट मडिफाई नाउन टू पोस्ट ख्याल करी रूपा वेन टू मार्केट एखे एरपे गैप आने एखे के इनफिनिटिव फ्रेज बसाते हैं जेटा हो पोस्ट मडिफाई नाउन मान नाउन के मडिफाई करबे से क्षेत्र कि करते जेमन एखे जदि दे रूपा वेन टू मार्केट ओके रूपा वेन टू मार्केट एखे एन इनफिनिटिव फ्रेज बसा जेटा नाउनर पर मार्केट के मडिफाई कर ठीक है से क्षेत्र में लिखते परि टू मीट हर ब्रदार ये दीते से तार भाईर साथे देखा करते गए टू मीट हर देखा करते से न्यू मार्केटे गए टू मिट हर ब्रदार एखे क्योंकि ख्याल करते टू मिट हर ब्रदार एखे मार्केट के मडिफाई कर अर्थात आफ्टर मार्केट उ फाइंड पोस्ट मडिफायर इनफिनिटी फ्रेज एज पोस्ट मडिफायर एखे इनफिनिटी फ्रेज एज पोस्ट मडिफायर एडजेक्टिवर काज करछे तार माने हुईज मडिफाइज नाउन ओके तहले इनफिनिटी फ्रेज आमरा जेमन भावे प्रिपोजिशनल फ्रेज पोस्ट मडिफायर हिसाब से काज करेछे एखानेओ ठीक तेमनि इनफिनिटी फ्रेज वाक्यर मध्ये एवं परीक्षार्थी बंधुरा शिक्षार्थी बंधुरा तोमरा जखन एई जे रकम गैपगुलो देखबे एखाने किन्तु वाक्यर साथे सामंजस्यपूर्ण शब्दगुलो बा कन्सिसटेंसि रेखे वाक्यर साथे मिल करे आमादेरके किन्तु शब्दगुलो बसाते हबे तुमि इच्छा मतो बसाते पारो अथवा एखे टू मिट हर ब्रदार अथवा टू बाय ए शार्ट आमरा मार्केटे केन जाई शार्ट किनते जाई से क्षेत्र एटाओ दिया जेते पारे टू बाय ए शार्ट ओके माय डियर लार्नार्स एभावे आमरा निजेर इच्छा मतो देव किन्तु एक्चुअली उई हैव टू उई कान्ट चेन्ज द मिनिंग एक्चुअली अकॉर्डिंग टू द मिनिंग उई हैव टू यूज मडिफायर्स ओके पोस्ट मडिफायर्स আমি আরেকটি বাক্য লিখছি আমরা খাবার খাই বেঁচে থাকার জন্য তাই না সেক্ষেত্রে ওকে মাই ডিয়ার লার্নার্স উই ইট এখানে আমরা দিব যে পোস্ট মডিফাই infinitive phrase okay ekhetre we eat porjonto ache ekhane amra shekhetre amra post modifier hisebe ki boshabo shekhetre amra eta boshate pari je we eat to survive amra beche thakar jonno khabar khai eta hote pare othoba to be active eta hote pare But to survive, এভাবে হতে পারে ওকে মাই ডিয়ার লার্নার্স আরেকটি বাক্য দিস ইজ দ্য রাইট পথ এখানে ইনফিনিটিভ ফ্রেজ অ্যাজ পোস্ট মডিফায়ার বসাতে হবে সেক্ষেত্রে দিস ইজ দ্য রাইট পথ টু গো ওকে to go এখানে to go infinitive post modifier হিসেবে এখানে right path this is a noun so noun কে modify করছে এখানে okay this is the highway
This is the highway. To go to Chittagong. এখানে আমরা খেয়াল করছি টু গো টু চিটাগাং, এখানে ইনফিনিটিভ, এখানে হাইওয়ে যে নাউন এবং নাউনের পরে আমরা এখানে কিন্তু পোস্ট মডিফায়ার হিসেবে এতটুকু বসিয়েছি টু গো টু চিটাগাং। এখানে চিটাগাংয়ের যে হাইওয়ে রোডটা সেটা বলছে যে দিস ইজ দ্য হাইওয়ে। অ্যাকচুয়ালি এখানে ইনফিনিটিভ ফ্রেজ নাউনকে এখানে হাইওয়েকে মডিফাই করছে, মানে রাস্তাটা কিসের রাস্তা, চিটাগাং রাস্তা। হাইওয়েটা কোন হাইওয়ে, যেটাতে যেটা দিয়ে আমরা চিটাগাং যাই, এখানে হাইওয়ে, এখানে চিটাগাং, টু গো টু। এখানে এই এই অংশটুকু ইনফিনিটিভ ফ্রেজ এখানে নাউনকে কী করছে, মডিফাই করছে। দিস ইজ কল পোস্ট মডিফায়ার অফ ইনফিনিটিভ ফ্রেজ। ওকে মাই ডিয়ার লার্নার্স, তাহলে আমরা ইনফিনিটিভ ফ্রেজ পোস্ট মডিফায়ার হিসাবে কীভাবে বসে আমরা সেটা একটু দেখেছি। এবার আমরা আসি যে নাউন অ্যাপোজিটিভস, অ্যাপোজিটিভস এবং অ্যাপোজিটিভস হচ্ছে অ্যাপোজিটিভ কীভাবে বাক্যের মধ্যে বসে এবং সেটা পোস্ট মডিফায়ার হিসাবে বাক্যে ব্যবহৃত হয় কীভাবে। এখন আমরা আসব যে অ্যাপোজিটিভস কীভাবে বাক্যের মধ্যে, অ্যাকচুয়ালি অ্যাপোজিটিভস অর্থ হচ্ছে অ্যাপোজিটিভস অ্যাকচুয়ালি হুইচ গিভস এক্সট্রা এক্সেস ইনফরমেশনস অ্যাবাউট নাউন, যেটা নাউন সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয়, তথ্য দিয়ে এটা নাউনকে কী করে, মডিফাই করে। ওকে, এবং এই অ্যাপোজিটিভস সাবজেক্ট হতে পারে বা নমিনেটিভ হতে পারে এবং অবজেক্ট হতে পারে। তো আমরা অ্যাপোজিটিভসগুলো এখানে যেটা অ্যাকচুয়ালি অ্যাপোজিটিভস যেটা বলা হয় যে যেটা সাবজেক্ট এবং অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য দেয় বা তথ্য প্রদান করে সেটাকেই বলা হয় অ্যাপোজিটিভস। এখানে আমরা একটু দেখি যে অ্যাপোজিটিভস হচ্ছে দুই প্রকার, নমিনেটিভ ইন অ্যাপোজিটিভস। নাম্বার টু হচ্ছে অবজেক্টিভ ইন অ্যাপোজিটিভস। ওকে, দ্যার উই ফাইন্ড অ্যাপোজিটিভস হচ্ছে নাউন বা প্রোনাউন সম্পর্কে যে তথ্য দেয় সেটা হচ্ছে অ্যাপোজিটিভস। এবং অ্যাপোজিটিভস হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে নমিনেটিভ ইন অ্যাপোজিটিভস আর একটা হচ্ছে অবজেক্টিভ ইন অ্যাপোজিটিভস। এবং এখানে আমরা একটু খেয়াল করি যে নমিনেটিভ ইন অবজেক্টিভস, নমিনেটিভ ইন অ্যাপোজিটিভস এটা সম্পর্কে, যেমন মিস্টার বশির মিস্টার বশির, বশির হচ্ছে একটা নাম এবং এখানে মিস্টার বশির এ প্রিন্সিপাল অফ এবিসি কলেজ। ওকে, তো এখানে আমরা নমিনেটিভ ইন অ্যাপোজিটিভস, তার মানে নাউন এখনই শেষ হয়ে যাবে, নমিনেটিভ ইন অ্যাপোজিটিভস যেটা হচ্ছে যে নমিনেটিভ সাবজেক্টের ক্ষেত্রে সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত। এখানে নমিনেটিভ বলতে এখানে মিস্টার বশির ইজ এ সাবজেক্ট অফ এ সেন্টেন্স, সো মিস্টার বশির সম্পর্কে এখানে অতিরিক্ত বা একটা এক্সট্রা ইনফরমেশন দিচ্ছে এ প্রিন্সিপাল অফ এবিসি কলেজ। ওকে, এ প্রিন্সিপাল অফ এবিসি কলেজ, সেক্ষেত্রে কিন্তু এখানে সাবজেক্ট সম্পর্কে এটা নমিনেটিভ ইন অ্যাপোজিটিভস বলা হয়, ইজ এ লার্নড ম্যান। ওকে, ইজ এ লার্নড ম্যান, মিস্টার বশির এ প্রিন্সিপাল অফ এবিসি কলেজ ইজ এ লার্নড ম্যান। এখানে খেয়াল করছি যে নমিনেটিভ ইন অ্যাপোজিটিভসটা বা সাবজেক্ট সম্পর্কে এখানে অতিরিক্ত তথ্য দিচ্ছে। এবার আমরা আসি অবজেক্টিভ ইন অ্যাপোজিটিভস, মানে অবজেক্ট সম্পর্কে অতিরিক্ত তথ্য কীভাবে দেয়। I have read
have read রূপসী বাংলা কমা এটা লিখেছেন জীবনানন্দ দাস এখানে আমরা খেয়াল করি যে সাবজেক্ট ভার্ব এবং অবজেক্ট এখানে সাবজেক্ট এবং ভার্ব আছে এখানে রূপসী বাংলা এটা একটা রচনার নাম সেক্ষেত্রে এটা কার রচনা জীবনানন্দ দাস ফেমাস পোয়েম ওকে জীবনানন্দ দাসের রূপসী বাংলা একটা ফেমাস পোয়েম সেক্ষেত্রে এই যে রূপসী বাংলা সম্পর্কে অতিরিক্ত তথ্য দিচ্ছে তার মানে অবজেক্ট সম্পর্কে অ্যাপোজিটিভস অবজেক্ট ইন অ্যাপোজিটিভস বলতে এটাই বোঝাচ্ছে যে অবজেক্ট সম্পর্কে যখন অতিরিক্ত তথ্য দিচ্ছে যখন প্রথম দিকে নাউন সম্পর্কে তথ্য দিয়েছে আর এখানে হচ্ছে অবজেক্ট সম্পর্কে তথ্য দিচ্ছে সেটা হচ্ছে অবজেক্ট ইন অ্যাপোজিশন ওকে সো মাই ডিয়ার লার্নার্স এখন আমরা আসি যে অ্যাপোজিটিভস কীভাবে বাক্যের মধ্যে আচ্ছা মাই ডিয়ার লার্নার্স আমরা আজকে অ্যাপোজিটিভস আজকে এ পর্যন্তই রাখছি আমরা এতক্ষণ ধরে অ্যাপোজিটিভ সম্পর্কে আলোচনা করলাম আগামী ক্লাসে আরও বিস্তারিত আলোচনা করব পোস্ট মডিফায়ারের আরও যে বিষয়গুলো নিয়ে তো আজকে আমরা অ্যাপোজিটিভ সম্পর্কে আলোচনা করলাম যে অ্যাপোজিটিভস কী যে নাউন বা নাউন সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয় যেটা অতিরিক্ত তথ্য দেয় সেটাই হচ্ছে অ্যাপোজিটিভস এবং আমরা এখানে খেয়াল করলাম যে অ্যাপোজিটিভস হচ্ছে দুই ধরনের একটা হচ্ছে নমিনেটিভ এবং একটা অবজেক্টিভ যেটা নাউন সম্পর্কে তথ্য দেয় বা সাবজেক্ট সম্পর্কে যেটা তথ্য দেয় সেটা হচ্ছে নমিনেটিভ অ্যাপোজিটিভস আর যেটা অবজেক্ট সম্পর্কে তথ্য দেয় সেটা হচ্ছে অবজেক্টিভ অ্যাপোজিটিভস সো মাই ডিয়ার লার্নার্স আমরা যতটুকু শিখেছি তোমরা একটু বাড়িতে দেখবে চেষ্টা করবে প্লিজ স্টে অ্যাট হোম ডোন্ট গো আউট আই থিঙ্ক ইউ উইল ডু দ্য হোমওয়ার্কস বাসায় ইউ উইল প্র্যাকটিস মডিফায়ার্স বিকজ মডিফায়ার্স এখান থেকে কিন্তু তোমাদের পাস মার্কের প্রশ্ন হয় এবং এটা একটু ভালো করে না পড়লে আসলে অ্যান্সার করা একটু টাফ হবে তো আই থিঙ্ক ইউ উইল বি বেনিফিটেড ফ্রম মাই ক্লাস তো মাই ডিয়ার লার্নার্স স্কুলটা অনলাইনের সাথে যারা এতক্ষণ শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলের আমার ক্লাসে ছিলেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি অ্যান্ড আগামী ক্লাস সবাইকে আগামী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্ত শেষ করছি দ্যাটস অল ফর টুডে থ্যাংক ইউ ভেরি মাচ